हेलो एवरीवन, गुड मर्निंग एंड वेलकम बैक टू माई यूट्यूब चैनल। आज के আমরা ফাইনালি আমার বাইকের মাইলেজ টেস্ট করতে চলে এসেছি। এটা আমার BS3 বাইক আছে, তোমরা সবাই নিশ্চয়ই জানো। এটা আমার 2014 এন্ড মডেলের পালসার 220 আছে। আর আমার বাইক টোটাল কত কিলোমিটার রান করেছে তাহলে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আমার বাইক টোটাল এখনও পর্যন্ত 18,432 কিলোমিটার চলে গেছে। আর গাড়ির তেল পুরোই শেষ করা হয়ে গেছে, তাহলে তোমাদের দেখিয়ে দিই। বন্ধু, তোমরা দেখতে পাচ্ছ আমার গাড়ি আর স্টার্ট নিচ্ছে না। আর এখানে দেখে নাও, তেলটা পুরো রিজার্ভে তোলা আছে। অনেকে কি করে যে মানে দেখায় না তেল বন্ধ আছে কি রিজার্ভ করা আছে বা অন করা আছে। আমি দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছ আমার তেলটা রিজার্ভ করা আছে। আরেকবার দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ স্টার্ট নিচ্ছে না গাড়ি স্টার্ট নিচ্ছে না। আমি আমার গাড়িতে এই 1 লিটার তেলটা ভরে নেবো। ফাইনালি বন্ধুরা, আমাদের গাড়িতে তেল ভরা হয়ে গেছে। আর এবার আমাদের নেক্সট কাজ হচ্ছে আমাদের ট্রিপ 1 আর ট্রিপ 2কে 0 করতে হবে। এটা আমাদের ট্রিপ 1, এটাকে 0 করে দিই। আর এটা হচ্ছে ট্রিপ 2, এটাকে 0 করে দিই। তাহলে চলো ভিডিওটাকে কন্টিনিউ করা যাক।何？お前はもう死んでいる。ফাইনালি বন্ধুরা, দেখতে দেখতে আমাদের গাড়ি 30.1 কিলোমিটার চলে গেছে। আর কতটা চলে দেখা যাক। আর বন্ধুরা, তোমাদের জন্য এত রোদ্দুরে আমি ভিডিও বানাচ্ছি, সেটার জন্য একটা লাইক তো দিতে হয়। তাই ভিডিওটাকে পজ করে গিয়ে ভিডিওটাকে একটা লাইক করে দাও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করে রেখে দাও, যাতে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যেতে পারে। তো ফাইনালি বন্ধুরা, আমাদের গাড়ি সিগন্যাল দেওয়া শুরু হয়ে গেছে। তাও দেখি আমার যখন 42.9 কিলোমিটার চলে গেছে, দেখে কত যায়। আর মনে যাবে না মনে হচ্ছে। তো বন্ধুরা, যেমন তোমরা দেখতে পাচ্ছ আমাদের গাড়ি আর স্টার্ট নিচ্ছে না। আর একবার স্টার্ট নিয়েছে।
হ্যাঁ ব্যাস। আর আমাদের গাড়ি স্টার্ট নিচ্ছে দেখতে পাচ্ছ। আর আমরা বেশি প্রেসার দেবো না, নাহলে আমার ব্যাটারি বসে যাবে। এখানে দেখে নাও কত কিলোমিটার চলেছে, 43 কিলোমিটার, ট্রিপ 1 43 কিলোমিটার আর ট্রিপ 2 43 কিলোমিটার। আমি কখনোই এত মাইলেজ দেবে আমার BS3 এই পালসার 220 আমি কখনো আশা করিনি। আশা করছি আমি তোমাদেরকে একদম ঠিকভাবে ভিডিওটা দেখাতে পেরেছি। আর এবার আমাদের কাছে যে ব্যাকআপ তেলটা রাখা ছিল সেটা ঢেলে নিন বাইকে। আর আমি কখনোই এক্সপেক্ট করতে পারিনি যে আমার গাড়ি এতটা মাইলেজ দেবে। 43 প্লাস মাইলেজ, 43 কিলোমিটার পার লিটার আমার গাড়ি মাইলেজ দিচ্ছে। এটা আমার 2014 এন্ডের মডেল আছে এটা, তাও এত বছর হওয়ার পর আমার গাড়ি এত ভালো মাইলেজ দিচ্ছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে একটা লাইক করো আর শেয়ার করে দাও তোমার বন্ধুদের মধ্যে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।